পরে তাদেরকে রেকর্ড দিয়ে দেবো না। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে কোনো কাজ শুরু করার আগে ওই ওই জিনিসটা নিয়ে আমাদের কি করতে হবে, আগে কিছু কোয়ারিজ তৈরি করতে হবে। হ্যাঁ, যে আমরা কি কাজ করব, কি কাজ করতে যাচ্ছি, এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট কি, আমাদের রিকোয়ারমেন্ট কি, এগুলো নিয়ে নেগোসিয়েশন করার জন্য আমাদের একটা লিস্ট করতে হবে। তো যেহেতু আমরা প্লাম্বিং এর কাজটা করব, সব প্লাম্বিং রিলেটেড যে জিনিসগুলো আছে, সাপ্লাই, ইনস্টলেশন, সেক্ষেত্রে সবকিছু নিয়ে আমরা ক্লায়েন্টের সাথে একটা প্রি মিটিং করব। মিটিং করার পর আমরা ড্রয়িং কাজ করব। কারণ যদি আমরা ড্রয়িং পেয়েই কাজ শুরু করে দেই, যদি রিকোয়ারমেন্ট না জানি, তাহলে আমার কি হবে, একটা সময় গিয়ে ক্লায়েন্টের সেটা ইয়েতে পড়ে যাব, আমরা ঝামেলা পড়ে যাব, যে আমরা তো এটা বলিনি, আপনারা কেন করেছেন, তো আমরা চাচ্ছি অন্যভাবে। তো তখন আবার সেভাবে আমাদের কাজটা করতে হবে, তার মানে কি আমরা এক কাজ দুবার করা লাগতেছে। সো আমরা আমাদের যে প্রাইমারি যে রিকোয়ারমেন্ট গুলো, সেগুলো আমরা জেনে নেব, এবং আমাদের যদি কোনো প্রস্তাব থাকে তাদেরকে আমরা দেব। তো তারপর বেস করে আমি এখানে এই স্লাইডটা প্রিপেয়ার করেছি, যে এখানে কি কি আমাদের জিনিসগুলো লাগবে, একটা মেজর জিনিসগুলো কি কি নিয়ে আমরা আলোচনা করব ক্লায়েন্টের লোকদের সাথে, এবং অথবা যে আমাকে কাজ দিচ্ছে তার সাথে। তো আউটল্যান্ডে এখানে 5টা আমার টার্মে ভাগ করা আছে। আহ, তার মধ্যে প্রথমে হচ্ছে আমার, যেহেতু প্রথমে আমরা নিয়ে কি করবো, ওয়াটার সাপ্লাই সিস্টেম। ওয়াটার সাপ্লাই সিস্টেম, তারপর হচ্ছে গ্যাস, গ্যাসের মধ্যে হতে পারে এলপিজি, ন্যাচারাল গ্যাস। তারপর আসবে ড্রেনেজ আউটলাইন, তারপর আছে ট্রিটমেন্ট প্লান্ট সিস্টেম, তারপর হচ্ছে পাম্প রুম রিলেটিভ। এর মধ্যেই আমরা সবকিছু কভার করতে পারবো আমাদের প্লাম্বিংটা। তো যদি আমরা নেক্সট স্লাইডে যাই, তাহলে প্রথমে আমার যে ওয়াটার যেটা আছে, যে আমরা যে ওয়াটারটা ইউজ করব কাজ করতে গেলে, তো অবশ্যই তো আমার প্রাইমারি ভাবে কনস্ট্রাকশনে আমার পানি লাগবে, তাই না? পানি ছাড়া আমি কাজ করতে পারবো না। তো আমার যে ওয়াটারটা আমি নিব, সে ওয়াটার সোর্সটা কি হবে, এই সোর্সটা ক্লায়েন্ট কোথা থেকে দিবে আমাকে, বা এখানে যে কাজটা করবে সে ওয়াটারটা পাবে কোথা থেকে। সে সোর্সটা হতে পারে দুই ধরনের, একটা হচ্ছে ডিপ টিউবওয়েল, আরটা হচ্ছে ওয়াটার ইনলেট ফ্রম ওয়াসা আদার্স সিটি সাপ্লাই, যেটা আমরা বলি না, সেটা থেকে। হ্যাঁ, এবং এর যে ইনলেট যেটা আসবে, তার যে লোকেশন আছে, সেই লোকেশনটা কোন দিক দিয়ে আসতেছে, আমরা সেটা উল্লেখ করে সেখান থেকে আমরা পানি নেব। তো আমরা যখন পানিটা নিব, নেওয়ার পর কি করবো, আমরা পানিটাকে একটা জায়গায় তো রাখবো, তাই না? এই রাখার জন্য যে স্থান নির্মাণ করব, সেটাকে আমরা বলবো আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার, বা ইউজিডাব্লিউআর। এবং এটা যে জায়গায় অবস্থান করবে, সেখান থেকে আমরা পাম্পের মাধ্যমে এই ওয়াটারটাকে ট্রান্সফার করব আমার যে ডিজাইন এরিয়া, অথবা আমার যে জায়গায় আমরা সিস্টেমটা ক্রিয়েট করতেছি মানুষের জন্য, সেখানে আমরা এই ওয়াটারটা সাপ্লাই দেব। এই সাপ্লাই দিতে গেলে অবশ্যই আমাকে এখানে পাম্প রুম একটা সিলেক্ট করতে হবে। এই পাম্প রুমটা কোথায় হবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং যে ওয়াটারটা আমরা পাচ্ছি, সেই ওয়াটারটা কোয়ালিটি কি রকম, সেটা আমরা ইনশিওর হওয়ার জন্য কি করব, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করব, অথবা ওয়াটার টেস্ট রিপোর্ট নেব আগে। ওয়াটার টেস্ট রিপোর্ট নেওয়ার পর যদি দেখি যে আমার যে ওয়াটার যে ক্যারেক্টার, সেটা যদি আমার ইউজেবল হয়, নর্মালি ইউজেবল হয়, আমার যে অকুপেন্সি আছে তাদের যদি কোনো হ্যাম্পার না হয়, তাহলে আমি এটা সরাসরি ইউজ করতে পারি। এবং যদি দেখি যে না, এর মধ্যে আমার কিছু সাবস্টেন্স আছে যেগুলো আমার মানুষের জন্য খুবই ক্ষতিকর, সেগুলো আমরা রিমুভ করার জন্য টেস্ট রিপোর্ট অনুযায়ী আমরা সেগুলোকে রিমুভ করার জন্য ট্রিটমেন্ট প্ল্যান করব। সেক্ষেত্রে আমাদের যে হু গাইডলাইন এবং আমাদের যে এনভায়রনমেন্টাল যে গাইডলাইন আছে, সেই অনুযায়ী আমরা কি করব, ওই প্যারামিটারগুলো দেখে আমরা টেস্ট করার পর আমরা ট্রিটমেন্ট প্ল্যানটা ফাইনাল কাজটা সম্পূর্ণ করব।
ফাইনাল করার জন্য অবশ্যই আমরা ফাইনাল করব, তার আগে কি করব, আমাকে ক্যালকুলেট করতে হবে যে কি অ্যামাউন্ট ওয়াটার আমি ট্রিটমেন্ট করব। তার জন্য যে প্লান্ট, সেই প্লান্ট রুমের আমার লোকেশন এবং এরিয়াটা আমাকে সিলেক্ট করতে হবে। এবং সেখানে আমার কি করতে হবে, ট্রিটমেন্টের পর যে আমরা ওয়াটারটা পাবো, সেই ওয়াটার সংরক্ষণ করার জন্য আমার ট্রিটেড ওয়াটার ট্যাঙ্ক লাগবে। সেই ট্যাঙ্কের লোকেশনটা আমরা ফাইনাল করব। এবং এখানে ক্লায়েন্টের সাথে আমাকে নেগোসিয়েশন করতে হবে যে তারা কি ওয়াটার ট্রিটমেন্ট করবে কিনা। এগুলো নিয়ে আমাদেরকে কি একটা মেলের মাধ্যমে অথবা লিখিতভাবে নিতে হবে। কারণ অনেক সময় হয় কি, ক্লায়েন্ট যখন মেলে বলে না, বাট আমার ডিজাইনে না দিব, তখন কি হবে, তখন ওরা ঝামেলা করবে। যে কোনো জিনিস ডকুমেন্ট রেখে কাজ করে অনেক বেটার যে কোনো বিষয়ে। তারপর আমরা আসবো ডিএনএস সিস্টেমে। যদি আমি বলি যে ডিএনএসটা কি হবে, এটা কি কনভেনশনাল ওয়েতে ড্রেন আউট হবে, না এটা হবে আমাদের মেকানিক্যালি। যদি আমি বলতে যাই, সেটা হচ্ছে আমার এসটিপি, যার মিনিং হচ্ছে সিওরেজ ট্রিটমেন্ট প্ল্যান। এর ক্ষেত্রে আবার কয়েকটা ভাগ আছে, যেখানে ছোট বড় প্ল্যান্ট অনুযায়ী এসবিআর সিস্টেম আছে একটা, যেমন এর যে মডুলার টাইপ গুলো সেগুলোকে বলে এসবিআর সিস্টেম। যদি আপনার অ্যামাউন্টটা হয় যে 10 10 20 30 40 মিটার কিউব আপনার ট্রিটমেন্ট লাগতেছে সিওয়ারে, সেক্ষেত্রে আপনি এসবিআর সিস্টেম যেতে পারেন। যদি আপনার 100 আপ টু মোর দেন 900 বা সামথিং যদি আপনি চান হায়ারের জন্য, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এসটিভি করতে পারেন। কারণ এই চেম্বার গুলো হবে বড় বড়। যেমন আপনাদের ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে যে ইটিভি গুলো যেমন হয়, ঠিক ওরকম মনে করেন যে আপনার একটা নির্দিষ্ট ভলিউম অনুযায়ী তো আপনার স্পেসটা ক্রিয়েট করতে হবে। বাট ওখানে আপনি কেমিক্যালের পানিকে নিউট্রিশনের মাধ্যমে ইয়ে করতেছেন, বা সরি নিউট্রালাইজ করতেছেন কেমিক্যালের মাধ্যমে। আর এখানে কেমিক্যাল ইউজ করতেছেন, সেখানে আপনার হাউস হোল্ড যে ওয়াটার, কমোড ফ্লাশ, তারপর আপনার কিচেন, সেগুলোর জন্য আপনি কাজ করতেছেন। মানুষের কিছু স্কাম এখানে আসতেছে, এগুলোকে আপনি নিউট্রাল করে এনভায়রনমেন্টাল উপযোগী করে আপনি ওয়াটারটাকে প্রসেস করে এনভায়রনমেন্টে ছাড়তেছেন। তো সিওর ট্রিটমেন্ট প্ল্যান করতে গেলে অবশ্যই, যেহেতু একটা আপনার এখানে কস্টের ব্যাপার আছে, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টের কাছ থেকে এটা পারমিশন নিতে হবে। ক্লায়েন্টকে আপনার ইম্প্যাক্ট গুলো বুঝাইতে হবে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ গুলো জানাইতে হবে। এবং তারপর যে ক্লায়েন্ট স্যাটিসফাইড হয়েছে, না এটা আমার করা দরকার কিনা, এটা আমরা ওকে বুঝাবো যে এটা কেন করবেন, এটা করলে আপনি বেনিফিটটা কি পাবেন, এবং এর জন্য আপনার কি কস্ট বিয়ার করতে হবে, এগুলো সব আমাদেরকে জানাতে হবে। এর যে ইনিশিয়াল কস্ট এবং অপারেটিং কস্ট, সবটা মাথায় রেখে কিন্তু আমাদেরকে এই সিস্টেমটাকে চুজ করতে হবে। যদি আমরা এটা করতে যাই, তাহলে অবশ্যই আমাকে যেখানে বড় অ্যামাউন্টের ওয়াটার আমার কনজিউম হচ্ছে সেখানে আমি করতে পারি। কেননা আমি একটু যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া করি, তাহলে আমি ইন্ডাস্ট্রি অনেক ওয়াটার ইউজ করতেছি। এই হিউজ ওয়াটার আমি যদি সরাসরি এটাকে নষ্ট না করে কিছু ওয়াটার আমি ট্রিটমেন্ট করে আমি রিইউজ করলাম ফ্লাশের জন্য, কার ওয়াশ, অথবা রোড ক্লিন, গার্ডেনিং, তাহলে আমার কি হবে, ওয়াটার সেভ হচ্ছে। যদি 30% সেভ করতে পারি, তাহলে ওদিকে আমার মেইন ওয়াটার থেকে 30% আমার বেঁচে যাচ্ছে। এগুলো বোঝাতে হবে ক্লায়েন্টকে। তারপর আমরা আসবো রেইন ওয়াটার হারভেস্টিং। রেইন ওয়াটার হারভেস্টিং এটা নতুন আমরা চিন্তা করি, এটা আগে থেকে করে আসতেছি লিটল অ্যামাউন্ট, বাট এবার যে 2020-এর যে কোডটা আছে, সেখানে আলাদাভাবে একটা চ্যাপ্টারই করা আছে, চ্যাপ্টার 7, হ্যাঁ, ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে ডাইরেক্ট বলে দেওয়া আছে যে যদি কোনো বিল্ডিং এরিয়া 3000 স্কোয়ার মিটার হয়, 3000 স্কোয়ার মিটার হয়, সরি 3000 স্কোয়ার ফিট হয়, তাহলে তাকে কি করতে হবে, রেইন ওয়াটার হারভেস্টিং করতে হবে। এবং যদি ছোট হয় তারপর আপনি করতে পারেন, কিন্তু কোর্টে বলা আছে যদি 300 স্কোয়ার মিটার হয়, তাহলে আপনি বাধ্যতামূলক আপনি এটা রাখবেন।
লিটল অ্যামাউন্ট হলেও রাখবেন। তো যদি রেইন ওয়াটার হারভেস্টিং ট্যাঙ্ক ক্লায়েন্ট করতে না চায়, তাহলে আপনাকে তাকে বোঝাতে হবে যে আপনার এই পারপাসে আপনি কোড রিলেটিভ, যেহেতু আপনাকে এটা ঝামেলা পড়তে পারে, সেই জন্য আপনাকে এটা করতে হবে। তখন ক্লায়েন্ট অবশ্যই এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ জানতে চাবে। তখন আমরা এটাকে এক্সপ্লেন করবো যে ওয়াটারটাকে আমরা কিভাবে ইউজ করব, এর জন্য যে লিটল অ্যামাউন্ট ওয়াটার নেবো এটাকে আমরা কোথায় কোথায় ইউজ করতে পারি। তো আমরা এখানে এই প্রসেসটা করতে গেলে আমাদের কি কি জিনিস দরকার হবে সেগুলো আমরা তখন জানাতে পারবো। যেমন এখানে যে রেইন ওয়াটার হারভেস্টিং করি, অবশ্যই এখানে একটা সেডিমেন্টেশন পিট লোকেশন লাগবে। পিট থেকে যে পানিটা আমার আসবে সেই পানি রাখার জন্য ট্যাঙ্ক লাগবে। এই ট্যাঙ্কের মধ্যে যে সেপারেশন রাখতে হবে, প্রাইমারি ট্যাঙ্ক, সেকেন্ডারি ট্যাঙ্ক, এবং এটাকে ট্রিটমেন্ট করার জন্য আমাকে একটা ফিল্টার লাগবে। ফিল্টার 1 এবং 2 যেটাই হোক, 2-3টে রাখতে পারি। যদি আমরা ওয়াটারটাকে ইউজ করি ফ্লাশের জন্য, তাহলে আমার কি করতে হবে, যেহেতু একটা ভালো ওয়াটার আমার সারফেস থেকে আসতেছে, 5-10 মিনিটের জন্য আমি এটাকে ফেলে দিয়ে বাকি পানিগুলো আমরা হারভেস্টিং এ রাখতে পারি। সেক্ষেত্রে আমরা কি হবে, আমাদের যে ভাসমান যে কিছু তেল আসতে পারে ওয়াটারের মধ্যে, হ্যাঁ, সেটাকে আমরা ফেলে দিয়ে পরের যে 5-10 মিনিট বা যে পরের বৃষ্টির যে পানিগুলো সেগুলো আমরা সংরক্ষণ করতে পারি। এখানে আমাদের ট্যাঙ্কের যে সাইজ আছে তার বেশি তো আমরা নিতে পারবো না। এর জন্য কি করতে হবে, সিস্টেম এমন করতে হবে, আমাদের ট্যাঙ্কের যে ভলিউম সেই ভলিউম অনুযায়ী নেবো, তারপরে পানিগুলোকে আমরা ওভারফ্লো আকারে বাইরে আমাদের গ্র্যাভিটিতে আমরা ছেড়ে দেবো, যে আমাদের মেন স্ট্রিমে। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্লান্ট রুম নির্মাণ করতে হবে। সেখানে আমাদের ফিল্টার সেট করতে হবে। সেই ফিল্টার মাধ্যমে আমরা এটাকে ওয়াটার ট্রিটমেন্ট করে আমরা নির্দিষ্ট পরিমাণ ওয়াটার জমা করে রাখতে পারবো। এই ফিল্টারের পর যে ওয়াটারটা যাবে সেটা আমার কমোড ফ্লাশ, কার ওয়াশ, গার্ডেনিং, ফ্লোর ক্লিন, এই যেগুলো আমরা ইউজ করতে পারবো। তার মধ্যে কি আমরা ডাব্লিউডিপি করলেও সেটা করতে পারতেছি। টোটাল যে সিস্টেমের ওয়াটারটা আছে, যেগুলো ওয়েস্ট ওয়াটার, সেগুলোকে আমরা ইউজ করতে পারতেছি। তারপর আমরা রেইন ওয়াটার হারভেস্টিং করলেও আমরা এটাকে ইউজ করতে পারতেছি। রেইন ওয়াটার হারভেস্টিং এর আরেকটা জায়গা আমি ইউজ করতে পারি, এটাকে কিন্তু আমরা এমনও হতে পারে এটা আমরা ড্রিঙ্ক করতে পারি। সেক্ষেত্রে রুফের পানিটা আমরা নিয়ে এটাকে যদি আমরা আমাদের যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, মেইন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এটার মাধ্যমে যদি আমরা এটা কনভার্ট করে নিয়ে যাই ওই ক্যাটাগরিতে, তাহলে আমরা কিন্তু পান করতে পারবো। ভাইয়া এটা আপনার cost রেইন বেশি ওয়াটার হবে। নর্মালি সাইজ কত হয় আপনার ভলিউমটা? না, এটা ভলিউমটা আবার নির্ভর করে কত মিনিটের পানি আপনি ট্রিটমেন্ট করবেন। মনে করেন আপনার রুপের এরিয়া আছে অনেক, হ্যাঁ, এখানে আপনি চাইলে তো অনেক পানি ইউজ করতে পারবেন না, মানে আপনার তখন ট্যাঙ্ক অনেক বড় লাগবে, হ্যাঁ। সেক্ষেত্রে আপনি যদি 30 মিনিট বা 1 ঘন্টার কথা চিন্তা করে ডিজাইনটা করেন, তাহলে আপনি 1 ঘন্টার পানি কালেক্ট করতে পারবেন। ক্লিয়ার? ট্যাঙ্কটা আপনার লোকেশনটা কিরকম থাকে আমি আসলে বুঝতেছি না যে রেইনটা আচ্ছা, ইয়া করে আর কি। এই ট্যাঙ্কটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল যেরকম আপনি ট্যাঙ্ক করেন, আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক, ঠিক এরকম ট্যাঙ্ক করবেন। ট্যাঙ্ক করে আপনি রেইন ওয়াটার যে পানিটা, রুফের যে পানিটা, সেটা আপনি কালেক্ট করবেন। আপনি যে পানিটা সিটি থেকে নিচ্ছিলেন, আপনি নিচ্ছেন জেনারেল সময়ে, বাট যখন রেইনি টাইম হবে, রেইনি সিজন, সেই সময় আপনি কিছু পানি রাখবেন এমন ভাবে যেন আপনার সেই ট্যাঙ্কের পানি আপনি বর্ষা মৌসুম শেষ হয়ে গেলে আপনি এটা ইউজ করতে পারেন। ঠিক আছে? যে এরিয়াগুলো আমাদের, বলেন। এটা কি আপনার মানে আন্ডারগ্রাউন্ডে হয় নাকি মানে অ্যাবোভে থাকে এটাই বুঝতেছি না দুইটা আসলে, সিস্টেমে আপনি কারণ করতে পারেন। রূপ থেকে যে পানিটা আসতেছে হুম, রূপ থেকে যে পানিটা আসতেছে আসতেছে ওটা আমরা আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি কোনো পাইপ লাইনের মাধ্যমে নাকি রাইট। অবশ্যই তো পানি এরকম আমরা কিছু? যেখানে রূপের পানি তো উপরেই যাবে, তার মানে পানি তো কাজ ধর্মে হচ্ছে উপর থেকে নিচে যাওয়া, হ্যাঁ। আমার যে রূপ আছে, রূপের নিচের যে ফ্লোরটা আছে, আমি চাইলে সেখানেও সে নিচের ফ্লোরে আমি ট্যাঙ্ক করতে পারবো। ঠিক আছে, জমা রাখতে পারবো। এবং আমি চাইলে যে পাইপিং করে আমরা যেহেতু পানি নিচে আচ্ছা ভাই। ফেলে দিচ্ছি, ওটা ফেলে না দিয়ে আমরা একটা কিছু পানি সংরক্ষণ করব। 30 মিনিট অথবা 1 ঘন্টা পানি সংরক্ষণ করে আমরা সেই পানিটাকে ট্রিটমেন্ট করব। বেসিক্যালি আপনার যদি 1 ঘন্টা বৃষ্টি হয়, যদি আপনার 3000 স্কোয়ার ফিট জায়গা যদি পানি আসে জমে, যদি আপনার ওয়াটার ভলিউম হয় আপনার যদি 1 ফিট রেইজও করে, সেই সময়ে যদি মুষলধারে বৃষ্টি হয়,
তার মানে কি আপনি হিউজ পানি কিন্তু, ঠিক আছে, আপনি এই পানি সম্পূর্ণ রাখতে পারবেন না। তো আপনি চাইলে 1 ঘন্টার পানি রাখার জন্য ক্যাপাবল একটা স্পেস নিলেন, অথবা 30 মিনিটের জন্য একটা স্পেস নিলেন, নিয়ে আপনি পানিটা রাখলেন, বাকি পানি আপনি ওভারফ্লো করে আপনি মূল যে ড্রেন, সেই ড্রেনে ছেড়ে দিলেন। তার মানে আপনার পানি সংরক্ষণ হচ্ছে, আপনি কোডও ভায়োলেট করতেছেন না, আপনি ইউজও করতে পারতেছেন, ঠিক আছে। এর কথা চিন্তা করে কিন্তু এখন আহ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আন্ডারগ্রাউন্ডের যে ওয়াটার, এটার উপর হ্যাম্পার কমানোর জন্যই সরকার চাচ্ছে যে এখন একটা করে রেইন ওয়াটার প্রভিশন রাখার জন্য, প্রত্যেকটা বিল্ডিং এ একটা সাফিসিয়েন্ট ওয়াটার রাখার জন্য, বর্ষা মৌসুমে পানিটা ধরে রাখার জন্য। এতে কি হবে, আমাদের যে জলাশয় গুলো আছে আশেপাশে, আমাদের রোড সাইডে যে ইয়েগুলো আছে, ড্রেন গুলো আছে, এগুলো একটু পানির যে কম বৃষ্টিতে যে ভরে যাওয়ার প্রবণতা, সেটা একটু কমে যাবে। হুম। তাহলে আমার এই যে অল্প বৃষ্টিতেই আমাদের রাস্তাঘাট এগুলো বন্যা হবে না। কারণ আমাদের যে সিটিগুলোতে আমরা থাকি, সেখান থেকে একটু বৃষ্টি হলেই কি হয়, একটু পানি, সব পানি জমে যায়, কারণ এখানে পানির ন্যাচারাল কোনো ডিসচার্জ নাই। ন্যাচারাল ডিসচার্জ না হওয়ার কারণে আমাদের যে ওয়াটার যাওয়ার যে কনভেয়র, যে পাথ গুলা, সেগুলো কিন্তু খুব সংকীর্ণ একটা ড্রেন। সেখানে অল্প অ্যামাউন্ট ওয়াটার গেলে আপনার ওর যে লেভেল আছে, লেভেল রেজ হয়ে যাচ্ছে, এবং ওয়াটার ফ্লো হতে পারতেছে না। অনেক প্লাস্টিক, যত আবর্জনা আমরা কি করি ড্রেনের মধ্যে ফেলি এর কারণে। হ্যাঁ, সো এখানে যদি আমরা কিছু পানি আমরা সংরক্ষণ করি, তাহলে আমাদের কি হচ্ছে, সব পানি আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আটকায় ফেলতে পারতেছি, এবং যে বাকি যে পানিগুলো আছে সেগুলো জেনারেলি তো চলে যাচ্ছেই, একটু সময় হলেও চলে যাবে। দ্রুত আমরা এই ওভারফ্লোর যে ব্যাপারটা একটু হলেও কাটাতে পারবো, এবং ওয়াটারটা ইউজ করতেও পারবো। এবং এই যে ট্যাঙ্ক গুলা যে নিচ্ছে আমরা, রেন ওয়াটার হারভেস্টিং ট্যাঙ্ক গুলা, এগুলো কিন্তু আপনি মোস্ট সবসময় ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে কি করতে হবে, আমাদের যে ওয়াটার সাপ্লাই লাইন আছে, একটা বাইপাস লাইন আমরা রাখবো। শুকনা মৌসুমে আমরা এই ট্যাঙ্ক গুলোকে আমাদের জেনারেল যে ট্যাঙ্ক, সেগুলো অনুযায়ী আমরা ইউজ করব। কোয়েশ্চন আছে এর মধ্যে? বুঝতে পারছি ভাই। আচ্ছা, এখানে ইউজেস গুলো বলে দেওয়া আছে, যে কার ওয়াশ, গার্ডেনিং, রোড ক্লিনিং, ফ্লোর ক্লিনিং, ইটিসি। তারপর আসতেছি আমরা কোল্ড ওয়াটার সাপ্লাই সিস্টেম। হ্যাঁ, আমরা বিল্ডিং এ যে সাপ্লাই গুলো দেই, বেসিক্যালি আমরা দেখেছি যে ওভার ট্যাঙ্ক থাকে, তাই না? প্রেসারাইজ জি ভাই। প্রেসারাইজ বুস্টার বুস্টার সিস্টেম কোনো কাজ আপনার করেছেন বা দেখেছেন কখনো, বা কোনো প্রজেক্টে? ভাই এটা মানে বুঝি নাই আমরা, প্রেসারাইজড প্রেসারাইজ হচ্ছে আপনার আমাদের কিরকম করে ওভার, করে? হ্যাঁ, ওভার ট্যাঙ্কটা হচ্ছে উপরে থাকে। হ্যাঁ, এই পানিটা যে গ্রাভিটেশনাল ফোর্সেই আমরা পাই, তাই না? এখানে এই সিস্টেমে আপনার ওই ট্যাঙ্কটা থাকবে না, জি আমরা নিচ থেকে পাম্পিং করে আমরা বিল্ডিং এর প্রতিটি ফিক্সারে আমরা পানি দেব, প্রতিটি ওয়াশরুমে। যেমনটা আমাদের ফায়ারের যে পাম্পিং সিস্টেমটা, এটা তো কি প্রেশারাইজ টোটালি, ঠিক আমাদের এই সিস্টেমটাও প্রেশারাইজ। মানে আমরা আমাদের ইয়ের মাধ্যমে পাম্পের মাধ্যমে টোটাল হোল সিস্টেমটাকে আমরা জেনারেট করতেছি। ক্লিয়ার সাগর মানে ভাই? এটা আপনার ডিস্ট্রিবিউশন পাম্প থাকবে নাকি আপনার? জি জি জি, এটা মেইন ডিস্ট্রিবিউশন পাইপ, পাইপ থেকেই বা পাম্প থেকেই আমাদের সাপ্লাই গুলো চলে যাবে। এখানে কোনো উপরে কোনো ট্যাঙ্ক থাকবে না। পাম্প কি ভাই অনবরত চলতেই থাকবে? হ্যাঁ, এটা আপনার হবে ভিএফডি কন্ট্রোল এবং ফ্লো কন্ট্রোল দুইটাই। ভিএফডি এখন হচ্ছে আমি আপনার, ধরেন আমার ইউজার পয়েন্ট আছে 6টা, হুম 6টার ভিতরে আমি 3টে একসাথে ইউজ করতেছি, বাকি 3টে অফ। হুম, তো এখন তো আমার তখন সেক্ষেত্রে স্পিডটা কেমন হবে, আর যখন আমি 6টাই ওপেন রাখবো এটা সেক্ষেত্রে স্পিডটা এটা কেমন হবে? হচ্ছে স্পিড, সে সিঙ্ক্রোনাইজ করে নেবে আপনার ফ্লো যেখানে আছে, ফ্লোর মধ্যে যে প্রেসার আপনার সেট করা আছে, আপনি সেম ফ্লোর মধ্যে সেম প্রেসারটাই পাবেন। হ্যাঁ,
আপনার ডিজাইন যে প্রেশার সেটা আপনার সে কনফার্ম করবে এবং ফ্লোটাও কনফার্ম করবে। মোট কথা হচ্ছে আপনি যদি একটা ট্যাপও ওপেন করেন তাহলে সেই পরিমাণ যে আরপিএম এ সেই পাম্পটা ঘুরবে এবং সেই পরিমাণ ফ্লো আপনি পাবেন। ঠিক আছে। ভাই এটা কি বিএফডি কন্ট্রোল করবে আপনার? হ্যাঁ, ভিএফডি কন্ট্রোল করবে, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভেন দিয়ে কন্ট্রোল হবে। এটা অনেক ব্যয়বহুল হবে না প্লান্ট তাহলে? ব্যয়বহুল হবে, কিন্তু এটা এই জন্য আমরা এখানে নিয়ে এসেছি এই সিস্টেমটা ক্লায়েন্টকে বোঝানোর জন্য যে আপনারা যদি ন্যাচারাল টাইপটা করেন এবং সেক্ষেত্রে বুস্টার করতে হবে টপ 2 অথবা 3 ফ্লোরের জন্য। আর যদি আপনি টোটাল প্রেশারাইজ করেন তাহলে আপনার কস্ট গুলো এইভাবে বিয়ার করতে হবে। হ্যাঁ, সেম যেখানে আপনার এসটিপি কথা বললাম। এই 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 সিস্টেমটা ভাই আমাদের স্কোপ কোথায় আছে এই আসলে এটা আমাদের স্কোপটা কোথায় ইউজ আপনার, করতে পারবো কোথায় হ্যাঁ, স্কোপটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, বড় বড় প্রজেক্টে এবং ছোট প্রজেক্টে যদি ক্লায়েন্ট চায়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে নিরবিচ্ছিন্ন আপনার বিদ্যুৎ লাগবে এবং মোট কথা পাওয়ার লাগবে এটাকে জেনারেট করতে গেলে। এখানে আমরা বেসিক্যালি এটা করে থাকি হাই রাইজ বিল্ডিং এর মধ্যে আপনার আহ বলতে গেলে হোটেল মোটেল গুলা, তারপর আপনার যেখানে বড় বড় ইউনিভার্সিটি, যেখানে আপনার মানুষ খুব সফিস্টিকেট বলা যায়, যেখানে আপনার পানি চাইলে যেন মানুষ পানি পায়, মানে নির্দিষ্ট প্রেশার পানি পায়। হ্যাঁ, আর যদি গ্রাভিটেশনাল করতে যাই সেখানে পানি পাবো, কিন্তু সেক্ষেত্রে আমার টপ 2 ফ্লোর অথবা 3 ফ্লোর আমাকে প্রেশারাইজ করতে হবে, কারণ ওইখানে যে সাফিসিয়েন্ট যে প্রেশারটা আমরা সেই প্রেশারটা পাবো না। একটু কস্ট এবল এটা। হ্যাঁ, প্রেশারাইজ করতে গেলে টোটালি আমাদের অনেক কস্ট বিয়ার করতে হবে, কিন্তু এখানে যদি হ্যাসেল ফ্রি হতে চাই তাহলে আমাদের ওভার ট্যাঙ্ক প্লাস 2টে বুস্টার পাম্প আমাদের রাখার জরুরি টপ 3 ফ্লোরের জন্য। আর এখানে মেনটেন্স এর ব্যাপার আছে, এগুলো সকল মাথায় রেখেই ক্লায়েন্টকে আমাদেরকে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে হবে। নর্মালি যেগুলা ধরেন অনেক মানে বেশি তলার যে বিল্ডিং গুলা, উপরে যে কয়েকটা ফ্লোরে আপনার পানি অনেক, মানে ফ্লোটা অনেক কম থাকে টেপে আর কি। তো এই ক্ষেত্রে মানে আপনি প্রেসারাইজ বুস্টার সিস্টেম ইউজ করা লাগবে, হ্যাঁ, হ্যাঁ, ইউজ করা যাবে আপনার? হ্যাঁ, বিষয় ইউজ এরকম করা যাবে। চিপ কোনো মানে আছে কিনা, ধরেন অন্য কোনো ওয়ে আছে কিনা? হ্যাঁ, অন্য কোনো ওয়ে আছে, সেটাকে আমাকে ইন্ডিভিজুয়াল যে পাইপের রাইজার করতে হবে। হ্যাঁ, পাইপ রাইজার করে যে পাইপের ডিজাইনে যে পাইপটা আসবে তার চেয়ে এক সাইজ হায়ারে পাইপটা আমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এটাই সবচেয়ে বেটার। বাট অনেক সময় হয় কি, যারা একটু লাক্সারিয়াস লাইফ লিড করতে চায় তারা বলতে চায় না এটা করবো না, প্রেশারাইজ করে দেন আমাকে। হুম, সেক্ষেত্রে আমরা ওদেরকে সেভাবেই করে দেই, ডিজাইনটা করে দিই এবং বাকিটা ওনারা ভেন্ডর সিলেক্ট করে তারপরে কাজটা করে আমরা সেটার মধ্যে সুপারভাইজ করি টেকনিক্যাল জিনিসগুলা। এখানে বেসিক্যালি সবগুলো হবে ক্লায়েন্ট ফ্রেন্ডলি এবং টেকনিক্যালি অ্যাকসেপ্টেবল ফ্রম আওয়ার ইঞ্জিনিয়ার সাইড। ভাই এটা যদি আমরা ওই যে প্রেসারাইজড, ঠিক আছে, বিএফডি না ইউজ করে আমরা শুধু যদি আমরা এই লুপ সিস্টেম করি, যে রিজার্ভার থেকে নিতেছে সাপ্লাই দিতেছে সেন্ট্রিফিউগাল পাম্প দিয়ে, এটা কি সম্ভব? সেক্ষেত্রে আপনি ফ্লো সেন্স করবেন, তখন আপনাকে ফ্লো সেন্স করতে হবে। বাট এখানে পাম্পটা যে রান হবে সেখানে ফুল স্পিডে রান হবে। ঠিক আছে, সেক্ষেত্রে আপনি এর যে আরপিএমটা সেটা কন্ট্রোল করবেন কিভাবে? এখানে তো আপনার আরপিএম কন্ট্রোল করতে হবে, নাহলে মনে করেন আপনার যেখানে মনে করেন যে 2 জিপিএম পানি লাগে, এই 2 জিপি পানির জন্য কি 2900 আরপিএম আপনার দরকার আছে? 2900 আরপিএম ফুল ভলিউমে চললে এই পানিটা যাবে আপনার 60 জিপিএম পার মিনিটে যাবে। আপনি কি নিতে পারবেন? সেক্ষেত্রে আপনার সিস্টেমটা ফল করবে। হুম, ঠিক ঠিক সেই আছে। ক্ষেত্রে একটু কষ্টটাও বেড়ে যাবে, ঠিক, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, মোট কথা আমার রানিং অ্যামাউন্ট কস্ট লাগতেছে বেড়ে কম, যাবে। বাট আমার পাম্পটা ফুল রানিং হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে আমার সিস্টেমটা কোলাপস করতে পারে। ঠিক আছে ভাই। তো পানির 2টা ক্যাটাগরি আমরা ইউজ করি বর্তমান, যে আগে তো একটা ইউজ করতাম, সেটার মধ্যে হচ্ছে শুধু ট্রিটেড ওয়াটার অথবা ওয়ান লাইন সিস্টেম। আর এখানে আমরা 2টা পাইপ রাখি, একটা হচ্ছে ফ্লাশের জন্য আলাদা ডেডিকেটেড, আর একটা হচ্ছে আমাদের পুশ শাওয়ার, সরি হ্যান্ড শাওয়ার, তারপর শাওয়ার বেসিন কিচেনের যে কানেকশন গুলা, এগুলোর জন্য আমরা ট্রিটেড ওয়াটার দেখে নামকরণ করে এটা সাপ্লাই দিই। হ্যাঁ, তারপর র ওয়াটার যেটা বলতেছি সেটা দিচ্ছি যেমন ডেডিকেটলি আমরা কমোড ফ্লাশের জন্য। আর ট্রিটেড ওয়াটারটা সব জায়গায় আমরা ইউজ করতেছি।
এটা আমি কোডে দেখাবো যে 1 পাইপ সিস্টেম 2 পাইপ সিস্টেম, বাট কোডে যেহেতু সাপ্লাই কথাটা বলা নাই, শুধু ড্রেনেজের কথাটাই বলা আছে, সো আমরা ওইটা কনসেপ্ট থেকে নিয়ে এসেই এটা জেনারেট করেছি আর কি। যে যদি একটা সময় চাই যে যেহেতু আমরা এসটিভি ডিজাইন করব বা নাও করতে পারি, সেক্ষেত্রে যে এসটিভি ক্ষেত্রে লাগবে যে আমাদের শুধু র ওয়াটার পানিটা, এটা আমরা কি করব, এটা আমরা কমন ফ্লোর জন্য আলাদা লাইন করে দেব। এইটা কথা চিন্তা করে আমরা এই পাইপ দুটো চুজ করছি। তার প্রথমে অলরেডি এটা আলোচনা করলাম যে গ্র্যাভিটি যদি ফিট সিস্টেম হয় সেক্ষেত্রে আমার কি থাকবে, ওভার ট্যাঙ্ক থাকবে, এটা হচ্ছে ওভারহেড বুস্টার পাম্প সিস্টেম থাকবে। এটা টপ 3 ফ্লোরের জন্য, এখানে নোটটা আমি দিই নাই, শুধু টপ 3 ফ্লোর অথবা 4 ফ্লোরের জন্য এটা প্রেশারাইজ সিস্টেম করতে হবে। তারপর আমরা যদি আসি যে বিল্ডিং আর কি লাগতে পারে, হট ওয়াটার লাগতে পারে। হট ওয়াটারের জন্য যে সিস্টেমটা সেটা আছে 2 টাইপস। একটা আছে জেনারেলি আপনার গিজার টাইপ, মডুলার গিজার, আরেকটা হচ্ছে আপনার সেন্ট্রাল গিজার। সেন্ট্রাল গিজারের জন্য সুইটেবল স্পেস হচ্ছে আপনার কমার্শিয়াল যে বিল্ডিং গুলা, যেখানে কমার্শিয়াল কিচেন, হোটেল, মোটেল, যেখানে হিউজ পরিমাণ ওয়াটার লাগতেছে আপনার, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন।